হ্যাঁ চাল ওজন আছে কিন্তু সিরে জাল মাঝে 5.5 কেজি গুড়ি আচ্ছা কি হওয়ার আগে আমার দাদা মতন নাম খাও ঠিক আছে হ্যাঁ আরো যা আর একটু জাতি পাগল আর একটু জাতি তাহলে এর উপর উঠতো আরে আরো জানা ছিল হিমে হুনা তো হ্যাঁ এক গলড়া ছড়া করেন খাই কি করতে দিবি ব্রয়লার মুরগি খাই কি বড় কোনো গাইল না বড় কি আছে কি আছে বড় ডুইতে আছে ওটা কাদা কাতলা গুলো তাই না কাতলা বড় না কালে ধরে বেশি ছাড়িয়ে না হাত ধরে বাবা ওখানে আছে তো মাথার সাইজ ঠিক আছে কাদা বেগুনটা আইসে আঙ্গ শব্দ লাগার নাম তো বুঝিস কাদা আমাদের জ্বালিয়ে উড়ে রইলে কোথায় কত আর দেরি হয়ে গেছে আর খল্লি খাদ্য দিয়ে চলে গেছি না দেরি গেছে দেখতে মারছি একটু জায়গা দেখলে তো মাথা ওই সাইড দূরে চালাতে পারি যেটা কেজির কাছাকাছি আছে কি ওরে বাবা রে করলি দু ওরে ফরক ফরক গাল ছিঁড়ে নাহলে তেলাপিয়া বহুত হইতে কাকা করলি সাইজ ঠিক আছে খানা দেস নি না ওরা হেডার গাউট দিয়ে নিতে 60 টাকার খানা খায়